সাজেকের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে বাইকে যাওয়ার আগে 4টি জিনিস অবশ্যই মাথায় রাখবেন। এক, সাজেকে গেলে আপনাকে 2টা টাইমে সেনাবাহিনী এবং বিজিবির প্রোটোকলে যেতে হয়, একটা সকাল 9টায় এবং আরেকটা বিকেল 3টায়। তাই ঢাকা থেকে রওনা দিলে কখনোই রাত 8টা-9টায় রওনা দিবেন না, দিলে খাগড়াছড়ি পৌঁছে যাবেন খুব ভোরের আগেই। সেক্ষেত্রে আপনাকে মাটিকাটা আর্মি চেকপোস্টে অপেক্ষা করতে হবে ভোর 6টা পর্যন্ত। আর 3:30টার প্রোটোকলে যেতে চাইলে অবশ্যই ঢাকা থেকে রওনা দিতে হবে খুব ভোরে। 2, সাজেকে গেলে সবসময় পিক টাইমে সরকারি ছুটির দিন অ্যাভয়েড করে যাওয়াটা উত্তম। সেক্ষেত্রে কটেজগুলো কম রেটে পাওয়া যায় এবং ঘুরেও শান্তি পাওয়া যায়। আর রুম নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ভারত সাইডে বা উত্তরমুখী কটেজগুলো নেওয়াটা বেটার, এখান থেকে ভালো সিনারিও দেখা যায়। 3, অনেকে সাজেকে যেয়ে ভোরবেলায় ঘুমিয়ে থেকে সাজেকের মূল সৌন্দর্যটাই মিস করে। তাই সাজেকে যাবেন, সারা দিন সারা রাত যাই করেন না কেন খুব ভোরে ঘুম থেকে উঠতে ভুল করবেন না। এবং 4, সাজেকে বৃষ্টির কোনো স্টেশন নাই, তাই সাজেকে গেলে রেইনকোট নেওয়াটা বাধ্যতামূলক।